আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে বাচ্চার খিচুড়ি কতদিন ফ্রিজে রাখা যায় বা টক দই কতদিন পর্যন্ত ফ্রিজে ভালো থাকে, এই ধরনের প্রশ্নগুলো দেখবেন আমি কখনোই উত্তর দেই না। এটার কারণ হচ্ছে কোনো খাবার ফ্রিজে কতদিন ভালো থাকবে, মানে সংরক্ষণ কতদিন করতে পারবেন, সেটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর বিষয় হচ্ছে ফ্রিজ। এক একজনের ফ্রিজ কিন্তু এক এক রকম, মানে আমি যে ফ্রিজ ব্যবহার করি আর আপনি যে ফ্রিজ ব্যবহার করেন দুটো এক না। সুতরাং আমি কোনো খাবার আমার ফ্রিজে যতদিন ভালো রাখতে পারবো, আপনি তার চেয়েও বেশি দিন রাখতে পারেন বা তার চেয়েও কম দিন রাখতে পারেন। সুতরাং এইটা আসলে কাউকে জিজ্ঞাসা করে বোঝা যায় না যে কোনো খাবার ফ্রিজে কতদিন ভালো থাকবে। এটার আরও একটা জিনিসের উপর নির্ভর করে, সেই জিনিসটা হচ্ছে কোন ধরনের পাত্রে আপনি খাবারটা রেখেছেন। কোন ধরনের পাত্র বলতে আমি বুঝাচ্ছি, একটা সময় আমি জানি না আপনাদের এটা মনে আছে কিনা বা অনেকেই নিশ্চয়ই দেখেছেন আমাদের বয়সী যারা, যে প্রথম যখন মানে খুব কম ফ্রিজ ছিল মানুষের বাসায়, তখন কিন্তু পলিথিনে প্লাস্টিকে মাছ মাংস এগুলো ডিপ ফ্রিজে রাখা হতো এবং ডিপ ফ্রিজ খুললে এমন তখন গন্ধ বের হতো যে পাড়া প্রতিবেশী সবাই জানতো যে আজকে ওদের বাসার ডিপ ফ্রিজটা খোলা হয়েছে। এখন খেয়াল করবেন, এখন যদিও ফ্রিজও অনেক উন্নত হয়েছে, বাট এখন খেয়াল করবেন যে এখন মোটামুটি সবাই জানে কিভাবে মাছ মাংস এগুলো ঢাকনা বন্ধ করা পাত্র, যেখান থেকে কোনো ধরনের গন্ধ বেরোতে পারে না, এরকম পাত্রে যে ফ্রিজে রাখতে হয়, এটা মোটামুটি এখন সবাই জানে। কিন্তু অনেকেই কিন্তু জানে না সব খাবার একরকম না, এক একটা খাবার এক একভাবে রাখতে হয়, এক একটা খাবার এক এক সেটিংসে রাখতে হয়। কোনো খাবার ফ্রিজের মাঝখানের তাকে রাখতে হয়, কোনো খাবার ফ্রিজের দরজায় রাখতে হয়। তো আপনি কিভাবে কোন পাত্রে সেটা সংরক্ষণ করছেন ফ্রিজের খাবারটা, তার উপরেও নির্ভর করে যে সেটা কতদিন ভালো থাকবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর খাবার ভালো থাকার ক্ষেত্রে, সেটা হচ্ছে রান্নার কতক্ষণ পরে আপনি সেটা ফ্রিজে ঢুকিয়েছেন। মানে আপনার রান্না যখন শেষ হয়েছে খাবারটার, তারপরে সেটা আপনি তার কতক্ষণ পরে, ধরেন আপনি সকালবেলা রান্না করেছেন, রাত্রেবেলা সেটা ফ্রিজে ঢুকাচ্ছেন, তাহলে সেটা একরকম ভালো থাকবে। আর আপনি সকালবেলা রান্না করে 2 ঘন্টার মধ্যে আপনি ফ্রিজে ঢুকিয়েছেন, সেটা আরেক রকম ভালো থাকবে। তো মোটামুটি এই 3টা জিনিসের উপরে যে কোনো খাবারের একটা কতদিন এটা ভালো থাকবে সেটা নির্ভর করে। এই জন্য আপনি আর কাউকে জিজ্ঞাসা করে, ধরেন আমি বললাম যে আমি বাচ্চার খিচুড়ি 10 দিন আমি আমার ফ্রিজে রাখি, এটা বিশ্বাস করে আপনিও 10 দিন রাখবেন না, কারণ এখানের মাঝখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনার আর আমার মিলবে না। আমাদের সবার বাসায় এখন ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজের সাথে যখন আমরা ফ্রিজ কিনি তখন কিন্তু একটা ম্যানুয়াল দেয়, যে ম্যানুয়ালটা অনেক লম্বা, অনেক কিছু লেখা থাকে, কিন্তু সেই ম্যানুয়ালটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ ওখানে লেখা থাকে ফ্রিজটার কোন তাকে কোন ধরনের খাবার রাখা যাবে এবং ফ্রিজটার টেম্পারেচার কিভাবে কন্ট্রোল করতে হবে। তো আমরা আসলে বেশিরভাগ মানুষই আমরা সেই ম্যানুয়ালটা পড়ি না। ম্যানুয়ালটা না পড়ার কারণে আমরা অনেকে এই জিনিসগুলো জানিও না। কিছু কিছু বেসিক নলেজ বা কিছু কিছু কমন নলেজ আমাদের থাকলে আমরা মোটামুটি ফ্রিজে খাবার ঠিক মতো রাখতে জানবো। যেমন একটা জিনিস আমরা সবাই জানি যে রান্না করার সঙ্গে সঙ্গে ফ্রিজে খাবার রাখা যায় না, কিন্তু এখন আবার বলা হয় যে এখনকার ফ্রিজ, এখনকার যে মডার্ন ফ্রিজ, এদের কোনো প্রবলেম হয় না, এই আপনি টাটকা গরম খাবার রাখলেও কোনো অসুবিধা নেই, সেটা আস্তে আস্তে মানে এটাতে তার কোনো প্রবলেম হয় না, এটা এখন বলা হয়। যদিও আমার মনে হয় না যে সবাই আমরা অত মডার্ন ফ্রিজ ব্যবহার করি, তবে যে কোনো রান্নার 2 ঘন্টার মধ্যে সেই খাবারটা ফ্রিজে রাখতে হবে। যদি আপনার সেটা ফ্রিজে রাখার প্ল্যান থাকে, তাহলে সকালে রান্না করে রাতের বেলা না, এটা আপনি যে কোনো খাবার রান্নার 2 ঘন্টার মধ্যে যদি আপনি ফ্রিজে রাখেন, তাহলে এটা আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন, প্লাস এটার যে পুষ্টিগুণ সেটা কিছুটা বজায় থাকবে। যত বেশি এটা বাইরে থাকবে, তত বেশি সময় হচ্ছে এটার স্বাদও হারাবে এবং এটার পুষ্টিগুণও হারাবে। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ফ্রিজের তাপমাত্রা আপনি কততে সেট করবেন। ফ্রিজের তাপমাত্রা কিন্তু সেট করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন এখন বলা হয় রেফ্রিজারেটরের তাপমাত্রা হচ্ছে 0 থেকে 4-5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে, আর ফ্রিজার বা যেটাকে ডিপ ফ্রিজ বলে সেটাকে রাখতে হবে -18 ডিগ্রি সেলসিয়াস। একটা বিষয় নিয়ে কোনো ধরনের পার্থক্যই নাই, মানে আপনি যত দামি ফ্রিজ ব্যবহার করেন আর কম দামি ফ্রিজ ব্যবহার করেন, সেটা হচ্ছে ফ্রিজ আপনাকে পরিষ্কার রাখতে হবে 1 নম্বর। 2 নম্বর, বেশি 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 জিনিস যদি ঠেসে আপনি রাখেন, যত দামি ফ্রিজই হোক, সেটা ঠিকমতো খাবার সংরক্ষণ করতে পারবে না। ফ্রিজে যদি আপনি অতিরিক্ত জিনিস রাখেন, তাহলে সেটা ওভারলোড হয়ে যাবে এবং এটা ওভারলোড হয়ে কুলিং ইউনিটটাই ব্লক হয়ে যেতে পারে, আবার দরজাটাও ঠিকভাবে বন্ধ না হতে পারে। যদি এরকম হয়, তাতে কিন্তু আপনার খাবারের কোয়ালিটি একেবারেই নষ্ট হয়ে যাবে। এটা আপনাকে একটু খেয়াল করতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, এখনকার যে ফ্রিজ, আধুনিক ফ্রিজ, সেখানে কিন্তু তাক থাকে,
কমপক্ষে 3টা তাক থাকে এবং ফ্রিজের যে দরজা আছে সেখানেও আলাদা তাক থাকে। তো ফ্রিজের দরজায় যে জিনিসগুলো রাখতে হয় আর ফ্রিজের তাকে যে জিনিসগুলো রাখতে হয় এগুলো কিন্তু এক না। মানে সব খাবার আপনি ফ্রিজের দরজায় রাখবেন না, সব খাবার আপনি উপরের তাকের বা দ্বিতীয় তাকে রাখলে হবে না, সেটা হয়তো তৃতীয় তাকে রাখতে হবে। এইটা আমরা অনেকেই জানি না। তো এখন আমি আপনাদেরকে এইভাবে হেল্প করি এটা বলে, প্রথম তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক না বলে আপনি খেয়াল করবেন যে আপনার ফ্রিজের যে কুলার বা মানে যেটা যে মেশিনটা দিয়ে ফ্রিজে ঠান্ডা বাতাসটা যায় চারিদিকে সেটা কোথায়। সেটা যদি আপনার উপরে থাকে, ধরেন আপনার মানে 3টা তাকের মধ্যে সবচেয়ে উপরের তাকে আছে, তাহলে ধরে নেবেন ওটা হচ্ছে আপনার সবচেয়ে ঠান্ডা জায়গা। এবং সবচেয়ে ঠান্ডা জায়গাতে আপনার কি রাখতে হবে, আপনি যদি বুকের দুধ সংরক্ষণ করেন, ধরেন আজকের বুকের দুধ আপনি ফ্রিজে রাখবেন, সবসময় আপনাকে কিন্তু এটা রাখতে হবে ওই কুলারের পাশে। ওটা আপনার সবচেয়ে ঠান্ডা জায়গা। কখনোই রাখা যাবে না কোথায়, সেটা হচ্ছে ফ্রিজের দরজায়। ফ্রিজের দরজায় রাখতে হয় সেই সমস্ত জিনিস যেগুলো হালকা পাতলা, মানে ঠান্ডা কম হলেও কোনো অসুবিধা হয় না, এগুলো ঠান্ডা ছাড়াও ভালো থাকে, যেমন সস বা জুস। এগুলো আপনি ঠান্ডা না হলেও খেতে পারবেন, কিন্তু আপনার ঠান্ডা খেতে মজা লাগে, তাই আপনি ফ্রিজের দরজায় রাখেন। যেমন ডিম, দেখবেন ডিম বাইরেও ভালো থাকবে, কিন্তু আপনি যদি ফ্রিজের দরজায় রাখেন একটু বেশি দিন ভালো থাকবে, এই আর কি। এই ধরনের জিনিস, যেমন জলপাই অনেকে ফ্রিজের দরজায় রাখে। এই ধরনের যেসব খাবার আছে সেগুলো হচ্ছে ফ্রিজের দরজায় রাখার জন্য। মনে রাখবেন, ফ্রিজের দরজার যে তাপমাত্রা সেটা ওঠানামা করে, সেটা সবসময় একরকম থাকে না। যেখানে আপনার কুলার মেশিনটা আছে সেখানে তাপমাত্রাটা সবচেয়ে বেশি ঠান্ডা থাকে, এবং সেখানে আপনি আপনার সবচেয়ে যেগুলো পুরনো তরকারি বা সবচেয়ে যেগুলো ইম্পর্ট্যান্ট, যেমন মাছ মাংস রান্না হয়ে গেছে, সেগুলো রাখতে হবে আপনার সেখানে। আরেকটা হচ্ছে আমাদের ফ্রিজের নিচে এখন দেখবেন বক্স করা থাকে, অনেকখানে লেখাও থাকে, যেটা হচ্ছে ভেজিটেবলের জন্য বা এটা ফ্রুটসের জন্য। বেশিরভাগ ভেজিটেবলস বা ফ্রুটস কিন্তু আসলে ওই বক্সেই রাখতে হয়, কিন্তু খোলা না। আমরা এরকম ভিডিওতে যেরকম দেখছি যে খোলা না। সবচেয়ে ভালো উপায় হলো, মানে সবজি, বেশিরভাগ শাক এবং সবজি ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে একটা পেপার টাওয়েল বা কিচেন টাওয়েল এরকম কোনো কিছু দিয়ে মুড়িয়ে রাখা। তাতে কি হয়, তাতে সবজির ময়েশ্চারটাও ঠিকমতো থাকে। বেশিরভাগ শাক কিন্তু দেখবেন আপনি যদি বক্সে রাখেন, মানে একদম টাইট বক্সে না, এটা আপনাকে রাখতে হবে হচ্ছে একটু বাতাস যাওয়া আসা করতে পারে এরকম কোনো বক্সে। তো বেশিরভাগ শাকসবজি ভালো থাকে আপনি যদি এমন কোনো বক্সে রাখেন যেখানে ফুটো আছে, অথবা আপনি একটা পেপার টাওয়েল দিয়ে মুড়িয়ে সেই যে বক্সগুলো ফ্রিজে থাকে সেখানে আপনি যদি ঢুকিয়ে রাখেন। এটা গেল হচ্ছে মানে একটা সাধারণ আর কি আইডিয়া আমি আপনাদেরকে বললাম। এক একটা খাবার রাখার সিস্টেমটা আসলেই আলাদা। রান্না করা খাবার একরকম রাখতে হয়, কাঁচা খাবার বা রান্না না করা খাবার মানে শাকসবজি সেগুলো হচ্ছে আরেকভাবে রাখতে হয়। তো রান্না করা খাবারের ক্ষেত্রে যেটা আমি একটা বললাম যে 2 ঘন্টা মধ্যে রাখা সবচেয়ে ভালো। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, আপনি কিসে রাখছেন। আপনি একটা প্লেটে ভাত খাচ্ছিলেন, আপনার ভাত খাওয়া শেষ, ওইটা আপনি এখন ফ্রিজে রেখে দেবেন, কারণ ওটা আপনি রাত্রে খাবেন। আপনি একটা এমনি ঢাকনা দিয়ে সেটা ফ্রিজে রেখে দিলেন, এইটা কিন্তু খাবার রাখার সিস্টেম না। কোনো খাবার যদি আপনি ভালো রাখতে চান, মানে এটার পুষ্টিগুণ থাকুক এবং স্বাদ বজায় থাকুক, এইভাবে আপনি যদি সঠিকভাবে সংরক্ষণ করতে চান, আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে বাতাস ঢুকতে পারে না এমন কন্টেইনার কিনতে পাওয়া যায়। মাছ মাংসের মতো খাবার যদি রাখতে হয়, এগুলোর ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মেনটেন করতে হবে। আরেকটা হচ্ছে, আপনি যে খাবারটা একদিন পরে খাবেন সেটার ক্ষেত্রেও আপনি এরকম মুখ সিল করা কন্টেইনার আপনাকে ব্যবহার করতে হবে। এখানে আরেকটা বিকল্প পাওয়া যায়, সেটা হচ্ছে জিপলক ব্যাগ, মানে পলিথিন, কিন্তু সেটা আপনার মুখটা আটকানো যায়, খুব ভালো করে সিল করা যায়। এই জিপলক ব্যাগে অনেকেই ধরেন সবজি শাক এগুলো রাখে, তবে রান্না করা খাবার সবসময় কাচের পাত্রে এরকম সিল্ড মুখওয়ালা এরকম পাত্রে রাখা সবচেয়ে ভালো। যদি কাচের পাত্রে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন বা ওরকম আপনার বাজেট না থাকে, তাহলে এরকম প্লাস্টিকের কন্টেনারও বাজারে পাওয়া যায়, সেগুলোতে রাখতে পারেন। আপনি যখন ফ্রিজারে কোনো জিনিস রাখেন, মানে আমি ডিপ ফ্রিজের কথা বলছি, আমরা এটাকে ডিপ ফ্রিজ রাখি, ফ্রিজারে যখন আপনি কোনো খাবার রাখেন অবশ্যই সেটা আপনি অনেক দিন ভালো থাকার জন্য রাখছেন। সেটা কিন্তু ঠিক একইভাবে যেটা আমি বললাম যে ভালো করে মুখ বন্ধ করে রাখতে হবে। এটা যে শুধুমাত্র আপনার ফ্রিজকে গন্ধ করবে, মানে আপনি ঠিক মতো না রাখলে ফ্রিজে গন্ধ ছড়াবে, শুধু সেটা হয় না, কিন্তু এটা আপনার খাবারগুলোকে, অন্য খাবারগুলোকেও নষ্ট করে দেয়। ধরেন আপনি একটা মাছ রাখলেন, তার সঙ্গে একটা মাংস রাখলেন, তার সঙ্গে একটা ডিমের তরকারি রাখলেন, এবং গড নোজ আপনার যা যা রাখতে ইচ্ছে করে আপনি রাখলেন, কিন্তু আপনি যদি এটাকে ভালো রাখতে চান এবং এটাকে আপনি দূষিত করতে না চান, অনেক সময় এটা থেকে সিরিয়াস ব্যাকটেরিয়া ছড়াতে পারে, আপনি এটাকে অবশ্যই ভালোভাবে মুখ বন্ধ করে, মুখটা সিল করে তারপরে রাখবেন। যে কোনো খাবার
ফ্রিজে কতদিন ভালো থাকে। যে কোনো খাবার আপনি যত বেশি দিন ফ্রিজে রাখতে থাকবেন সেটার পুষ্টিগুণ তত কমতে থাকবে। মানে ধরেন আপনি আজকে যে খাবারটা রান্না করেছেন সেটার পুষ্টিগুণ যদি হয় 100, কালকে সেটা মানে এটা ফ্রিজে রাখার পরে একদম সব নিয়মকানুন মেনে ফ্রিজে রাখার পরে সেটার পুষ্টিগুণ হয়ে যাবে 90, তারপরে সেটা কমতে কমতে এটা 10-এও দাঁড়াতে পারে। এবং আপনি তখন খাবারটা খাবেন, আপনার কাছে স্বাদ একটু কম লাগবে, কিন্তু আপনি মানে আপনার যেটা নষ্ট হয়ে গেছে বা খারাপ লাগবে এমন না, কিন্তু এটার পুষ্টিগুণ কিন্তু থাকবে না। এটা আমি নর্মাল ফ্রিজের কথা বলছি। তো একটা সাধারণ মানে আইডিয়া যেটা দেওয়া হয় সেটা হচ্ছে কোনো রান্না করা খাবার 4 দিনের বেশি ফ্রিজে রাখা উচিত না। যখন কারেন্ট থাকে না তখন ফ্রিজের দরজা না খোলা সবচেয়ে ভালো। 4 ঘন্টা বা এর চেয়েও বেশি কিছু সময় ধরে এখন মানে কোনো ধরনের ইলেকট্রিসিটি ছাড়াই ফ্রিজের খাবারগুলো ভালো থাকে যদি আপনি ফ্রিজের দরজা খুলে না রাখেন। আরেকটা হচ্ছে ধরেন কারেন্ট আছে, তারপরও আপনি ফ্রিজের দরজা খুলে অনেকক্ষণ ধরে জিনিসপত্র উঠাচ্ছেন, নামাচ্ছেন, এই করছেন, এটা কিন্তু আপনার ফ্রিজের যে স্বাস্থ্য বা ফ্রিজের যে কি বলবো কোয়ালিটি, এটাকে নষ্ট করে দেয়। তো যখন আপনি এরকম ফ্রিজে মানে বাজার নিয়ে আসার পরে ফ্রিজে জিনিসপত্র তোলার কাজ করবেন, এটা করে ফেলবেন কুইক। এবং যখন আপনি নামানোর কাজ করবেন সেটাও আপনি করে ফেলবেন কুইক, মানে খুবই তাড়াতাড়ি। এখানে আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন, ফ্রিজ কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হয় এবং এখানে বলা হয় যে সপ্তাহে একবার অন্তত ফ্রিজ ভালো করে পরিষ্কার করতে। আপনি যদি সেটা নাও পারেন, মাসে অন্তত একবার খুবই ভালো করে সব জিনিসপত্র নামিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করবেন।